যাওয়ার জায়গা নাই। হ্যাঁ ভাই, কত দিকে গেছে এরা, তারপরে এদের যাওয়ার জায়গা নাই। দেখেন যাইতে পারতেছে না, আমাদেরকে আটকায় রাখছে 3 ঘন্টা। এটা তাহলে আমরা এখন কোথায় আছি ভাই? ভাই মনে নাই না। এই কর্ণফুলি ভাই, সেদিন আপনি তো শোনেন নাই, বড় ওস্তাদের সাথে কথা হইলো। কর্ণফুলি গাড়ি, এত খারাপ গাড়ি এটা। আরে পিছন থেকে এসে গায়ের উপর উঠে দিতে নিচ্ছে ভাই, 2-3 বার করে। তাও একবার হইলে, ভুল করে হইলে তাও হয়, 2-3 বার করে। হ্যাঁ, ওই আমার থেকে সাইড নিবে এরকম সিরিয়ালের ভিতরে। ওকে আমি কেমন করে সাইড দেবো বলেন দেখি? ওই জায়গায় আরো বাম পাশে ভাঙা ছিল, অনেক ভাঙা। ওই জায়গায় নামার মতো কোনো জায়গা নেই মোটর সাইকেল নিয়ে। হ্যাঁ হ্যাঁ, এরকমই আমি একবার ঈদের মধ্যে গুনছিলাম, 13টা লাইন পর্যন্ত গুনতে পারছিলাম। মুভি লাগাই দিবে না, মুভি শেষ হবে কিন্তু জাম শেষ হবে না। এই আর একটা নতুন লাইন হয়েছে। সিগারেট 2-4 প্যাকেট কিনে দাও, সিগারেট 2-4 প্যাকেট কিনে দাও। আর ছবি দেখো বসে বসে। আর এই সেটা ক্লিয়ার হয়ে যায়, ওদের ক্লিয়ার দেশে গাড়ি ঢুকে যায়, আটকে রেখে দেবো। দেখেন অবস্থা। কি অবস্থা? মাথা বাইক খাবে, দেখবো আমরা সবে। এই যে আমাদের 3 ঘন্টা লাগলো, এদের এখন 3 ঘন্টা লাগবে, তাও হবে কিনা? হ্যাঁ হ্যাঁ, 3 ঘন্টা হবে না। একটু জামটা খালি পার হয়ে অবস্থা। আরে জামে তো খাতে হবে, ওটা সেন্সিং হবে। নো বেবি, 5 মিনিট হয় না, 5 মিনিট হইলে বন্ধ করে দিব। জামটাও শেষ হয়নি, 5 মিনিট তো হয়ে গেল। ঠিক আছে। গাড়ি দেখছেন ভাই, গাড়ির অভাব নাই এর রুটে, মানুষেরও অভাব নাই। আরে গাড়ি রে ভাই, আরে গাড়ি রে ভাই।
এই ভিডিওটাই সবার আগে দিব, বুঝলেন ভাই? আর বাকিগুলো দেখি কোনটা দেওয়া যায় কোনটা দেওয়া যায় না। এরকম অবস্থা তো গত কয়েকদিন হলো চলতেছে। দেখেন জামের অবস্থা দেখছেন, গাড়ি কই, পরিস্থিতি খুবই খারাপ। গাড়ি কোথায় দেখেন। দামে থাকেন দামে থাকেন দামে থাকেন দামে থাকেন। এরা যে কেন যাচ্ছে, এরা কিছুই বুঝতেছে না, বুঝলে? এই যে যায় আটকে যাবে, তারপরে চিন্তা করবে যে কি হইলো এটা। 4 ঘন্টা 5 ঘন্টার মামলা।